লোক একজন ধরলাম, আরো 2 জন আসছি। কয়জন লোক নেবেন? আর ওই সামনের মাসে 15 তারিখ পর্যন্ত 4 জন থাকছে। ওই বাচ্চা দুধ ছাড়া দেওয়া লাগবে, বুঝছেন? মানে বাচ্চা কাটাতে দেখবে দেওয়া লাগবে। বাচ্চা মানে 7 দিন পাল করে রাখা লাগবে। 7 দিন পাল করে রাখলে ওই দুধ আছে না, দুধ শুকিয়ে যাবে।